আচ্ছা ক বোতল পালে তো কি করবো তোর? আরো 500-2000 খরচ লাগলো টেনশন। আর তো না করতে পারিস? না করতে পারলে তারপরে আমার চলবো। তুই তো মানে নেবো তুই হিজড়া তালি দিয়ে বেড়াস, সাথে সাথে তালি দিয়ে বেড়াস। তুই ক তোর বোতলে খুদ পাস, হ্যাঁ তুই কিছু করতে না পারিস, তাহলে ক তুই সাথে সাথে তালি দিয়ে বেড়াস, হাটে বা তালি দিয়ে মারে বেড়াস। আচ্ছা যা, তুই যদি কিছু করতে না পারিস তাহলে যখন বলবো সাথে সাথে তালি মেরে বেড়াস, হাটে হাটে তালি মেরে বেড়াস, কিছু কইলে কোনো তোর বাটন শিখে দেবো। ডিউটি শেষে তুই আমার রুমে দেখা করবি।